Let's start our journey with a bird party. তাহলে চলুন এবার দেখা যাক কুলাউড়া উপজেলার মধ্যে ভোকশিমালি নামক স্থানের বন্যার পরিস্থিতি। আমাদের জার্নিটা শুরু হয়েছিল কুলাউড়া থেকে, আর এখন যেখানে আছি সেটার নাম হচ্ছে ফালেরমুড়া ব্রিজের রাস্তা, এবং সেটি ভোকশিমালের ঢোকার রাস্তা। এইটি এখানে শুধুমাত্র রাস্তাটাই কেবল দেখা যাচ্ছে, আর চারপাশে শুধু পানি আর পানি, আর কিছু দেখার মতো নয়। বৃষ্টির দিনে অনেক পর্যটক এখানে ঘুরতে আসে। এখানে এই সেলফি ব্রিজটিতে অনেক মানুষ ঘুরতে আসে সেলফি ওঠার জন্য, তাই এখানে নাম রাখা হয়ে গেছে সেলফি ব্রিজ। আসলে এটার নাম হচ্ছে পালেরমুড় ব্রিজ। আর এগুলা মানুষ আসে সেলফি উঠে বিদায়, এবং অনেক সময় অনেকেই টাইম পাস করতে আসে এখানে, তাই এটার নাম সেলফি ব্রিজ হয়ে গেছে। আশেপাশের পানি থেকে বোঝার উপায় নেই এটি যে একটি জমি, বা কোনো এক সময় এখানে ক্ষেত গৃহস্থী হতো। আসলে যেদিকে দেখা যাচ্ছে শুধুমাত্র পানি দেখা যাচ্ছে, আর এটা বলার উপায় নেই যে এটি কোনো অংশে কোনোভাবে যে বোঝার উপায় নেই এটি যে আহালুকি আওয়ার নয়, এটাও নয়। যদি অন্য কোথাও থেকে কেউ ঘুরতে আসে তাহলে নিশ্চিত এটাকে আহালুকি আওয়ার বলে ধরে নিবে। বিশাল গাছগাছালি শুধু মাথায় দেখা যাচ্ছে। এখন গাছের মাথাগুলো দেখে বোঝা যাচ্ছে যে এখানে পানি কতটুকু হয়েছে, বা এই ভোকশিমাল এরিয়াটা কতটুকু নিচু এলাকা। ঘুরতে যখন এসেই পড়লাম তখন নাও না চলে যাওয়ার কি কোনো উপায় আছে? তাছাড়া আমাদের শাহিদ কখনো নাও চলে নাই, আজ ওরা এই জীবনের ইচ্ছাটা পূরণ করলাম আমরা। বুঝার কোনো উপায় নাই এটা যে একটা জমি, এখানে ক্ষেতগৃহস্থী হয়েছিল কখনো। বুঝার কোনো উপায় নেই, চারিদিকে শুধু পানি আর পানি, যতটুকু চোখ যায় শুধু পানিই দেখা যাচ্ছে। বর্তমানে অনেক ভালো দেখা যাচ্ছে, রাস্তা বেশি আছে, কিন্তু কিছুদিন আগ পর্যন্ত এখানে অনেক পানি ছিল। লোকেরা বলছিল যে রাস্তার উপর আঁঠুইমা পানি ছিল। তাহলে ভাবুন, রাস্তার মধ্যে যদি আঁঠুইমা পানি থাকতে পারে, তাহলে লোকজনের ঘরের মধ্যে কতটুকু পানি থাকবে। এখানকার মানুষ অনেক কষ্ট করে যাতায়াত করে। আসলে সময়ের স্বল্পতার কারণে অনেক কিছু দেখাতে পারছি না। ভ্রমণ পিপাসুদের জন্য যেমন এটি একটি দর্শনীয় স্থান হয়েছে, তেমনি এই এলাকার মানুষের জন্য এই পানি, বন্যা অনেক কষ্টর জন্ম দিচ্ছে। এখানকার লোকেদের যাতায়াতের একটি মাধ্যম, সেটি হচ্ছে নৌকা। নৌকার মাধ্যমে এই এলাকা থেকে ওই এলাকা, এই থেকে রাস্তার মধ্যে, বাড়ি থেকে রাস্তায় আসা যাওয়া, সব কিছু এই নৌকার মাধ্যমে পারাপার হয়ে থাকে। আজকের মতো এইটুকুই থাক, অন্যদিন না হয় অন্য কোথাও যাব, আপনাদের পানি বন্যা, কুলাউড়ার বন্যার অবস্থা আপনাদের দেখাবো। অ্যাকচুয়ালি দিস ইজ মাই ফার্স্ট ভিডিও ব্লগ, অ্যান্ড কথাগুলো আজকে প্রথম বলছি, তাই অনেক মিস্টেক হতে পারে, তার জন্য আমি সরি। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অ্যান্ড আই হোপফুলি আপনারা আমাকে সাহায্য করবেন নতুন ভিডিও মেক করতে। তাহলে আজকের জন্য এইটুকু থাক।